সবুজ বড় অবুঝের কচি কাঁচা কিশোর কিশোরী বন্ধুদের জানাই আমার শারদ শুভেচ্ছা ও ভালোবাসা। আজ মহানবমী, তাই না? কিন্তু অন্য বছরের মতো প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে দুর্গা ঠাকুর দেখতে যাওয়া সম্ভব হয়নি। কি আর করা যাবে? করোনা মহামারীর হাত থেকে নিজেদের বাঁচাতে, অন্যদের বাঁচাতে এইটুকু সাবধানতা তো নিতেই হবে, বলো। এবছর ঠাকুর দেখতে যাওয়া হয়নি ঠিকই, কিন্তু একটা অন্য কাজ হয়েছে। কি বলো তো? সবুজ বড় অবুঝের এই সাংস্কৃতিক অনুষ্ঠান কত কিছু হয়েছে, হচ্ছে এবং হবে। আগামীকাল তো তোমাদের দিন। যা করতে ইচ্ছা হয় পারফর্ম করো, না আমার বয়স লিখে ভিডিও পোস্ট করে দাও। আমরা সবাই তোমাদের অনুষ্ঠানের অপেক্ষায় আছি। আরে এতক্ষণ কথা বলে ফেললাম, সরি, আমার নাম বলতে ভুলে গেছি। আমার নাম ডালিয়া কর্মকার। আমি কলকাতা থেকে অনেকটা দূরে আরব সাগরের তীরে একটি শহরে থাকি। এবার আমি বলি আমি কেন এসেছি। আমার ইচ্ছে আমি তোমাদের কয়েকটা আমার প্রিয় কবিতা শোনাই, আমার প্রিয় কবিদের কবিতা। প্রথমে শোনাবো রবীন্দ্রনাথের দুটি কবিতা। রবীন্দ্রনাথ আমার সব থেকে প্রিয় কবি, শুধু আমার কেন, আরও অনেকেরই সবচেয়ে প্রিয় কবি রবীন্দ্রনাথ। তো তার দুটি কবিতা প্রথমে শোনাবো, তারপরে তিনটি কবিতা শোনাবো। সেই তিনটি কবিতা রবীন্দ্রনাথকে উদ্দেশ্য করে তাঁরা লিখেছেন। রবীন্দ্রনাথ তাদের কাছে কি কেমন সেই ভাবনা সেই কবিতায় এসেছে। সেই তিনটি কবিতার মধ্যে আবার দুটি কবিতা না, খুব ছোট্ট কবিতা, কিন্তু ভারী মিষ্টি দুটো কবিতা। আমি নিশ্চিত তোমাদের ভালো লাগবেই। আর সবশেষে আমি পড়ব সত্যেন্দ্রনাথ দত্তের একটি কবিতা, কবিতার অংশ। তোমরা নিশ্চয়ই অনেকেই জানো সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। কবিতা লিখতে গেলে ছন্দের ব্যবহার তো লাগে। তো সত্যেন্দ্রনাথ দত্ত তার কবিতায় ছন্দের এমন সুন্দর ব্যবহার করেছেন যে কবিতাগুলো পড়তে দারুণ লাগে। সেই রকমই একটি কবিতার অংশ আমি তোমাদের শোনাব। আচ্ছা, তোমাদের সঙ্গে যে জুড়তে পারলাম তার জন্য আমি ধন্যবাদ দিই মৌসুমী গোস্বামী দিদিকে। এবার আমার কবিতা শোনো। তার আগে একটু টাটা করতে হবে তোমাদের। তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, যথাসম্ভব ভালো থাকার চেষ্টা করো। তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকব। এরপরে হয়তো আবার দেখা হবে কবিতা নিয়ে, আর হয়তো গল্প নিয়েও, হয়তো তোমাদের গল্প শোনাতেও আসতে পারি। আমার কবিতা পড়া কেমন লাগলো জানিও কিন্তু। এবার শোনো আমার পড়া কবিতা। টাটা। রবীন্দ্রনাথ ঠাকুরের সুর। বাজাও আমারে বাজাও, বাজালে যে সুরে প্রভাত আলোরে, সেই সুরে মোরে বাজাও। যে সুর ভরিলে ভাষা ভোলা গীতে, শিশুর নবীন জীবন বাঁশিতে, জননীর মুখ তাকানো হাসিতে, সেই সুরে মোরে বাজাও। সাজাও আমারে সাজাও, যে সাজে সাজালে ধরার ধুলিরে, সেই সাজে মোরে সাজাও। সন্ধ্যা মালতী সাজে যে ছন্দে, শুধু আপনারই গোপন গন্ধে, যে সাজ নিজেরে ভোলে আনন্দে, সেই সাজে মোরে সাজাও। রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি কবিতা, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। দিনের আলো নিবে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঠং ঠং। ওপারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা। দেশে দেশে খেলে বেড়ায়, কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো, মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে, সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। মনে পড়ে সুয়োরানী দুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো, চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো। বাইরে কেবল জলের শব্দ, ঝুপ ঝুপ ঝুপ। দস্যি ছেলে গল্প শোনে, একেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল, বান এলো সে কোথা। শিব ঠাকুরের বিয়ে হলো, কবেকার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে। কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। কাজী নজরুল ইসলামের তীর্থপথিক। আমি জানি তুমি অজর অমর, তুমি অনন্ত প্রাণ। মহাকালও নাহি জানে কবি তব আয়ুর সে পরিমাণ। তুমি নন্দন কল্পতরুজে, তুমি অক্ষয় বট। বিশ্বজড়ায় রয়েছে তোমার শতকীর্তির জট। তোমার শাখায় বেঁধেছে কুলায় নভোচারী কত পাখি। তোমার স্নিগ্ধ শীতল ছায়ায় জুড়াই ক্লান্ত আঁখি। বিজ্ঞান বলে বলুক, রবির কমিয়া আসিছে আয়ু। রবি রবে রবে যতদিন এই ক্ষিতি অপ তেজ বায়ু। মহাশূন্যের বক্ষ জুড়িয়া বিরাজে যে ভাস্কর, তার আছে ক্ষয়, এও প্রত্যয় করিবে কোন সে নর। চন্দ্রও আছে, আছে অসংখ্য তারকা রাতের তরে, তবু দিবসের রবি বিনা মহাশূন্য সে নাহি ভরে। তুমি রবি, তুমি বহু ঊর্ধ্বের, তোমার সে কাছাকাছি যাবে কোন জন। তোমার কিরণ প্রসাদ পাইয়া বাঁচি। তুমি স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি, বিশ্বের বিস্ময়। তব গুণগানে ভাষা সুর যেন সব হয়ে যায় লয়। তুমি সরিয়াছ ভক্তের তব এই গৌরব খানি, রাখিব কোথায় ভেবে নাহি পাই আনন্দে মুখ বাণী। প্রার্থনা মোর যদি আর বার জন্মিয়ে ধরণীতে, আসি যেন শুধু গাহন করিতে তোমার কাব্যে গীতে। শক্তি চট্টোপাধ্যায়ের বৃষ্টি পড়ে টাপুর টুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, হৃদয় ভরে বান। আকাশ বাতাস ছেয়ে রয়েছে রবি ঠাকুরের গান। রবি ঠাকুরের গান, ওরে ভাই রবি ঠাকুরের ছবি। ঘরে এবং ঘরের বাইরে যখন একলা হবি, কাজি ফুল কুড়োতে কুড়োতে জড়িয়ে গেলি মালায়। হাত ঝুমঝুম পা ঝুমঝুম এক ঠাকুরের জ্বালায়। নবনীতা দেবসেনের 25শে বৈশাখ। 25শে বৈশাখ,
ধূপ ধুনো কই শাঁখ, বুকের মধ্যে বাজছে কাঁসর, বুকের মধ্যে ঢাক, বুকের মধ্যে গানের আসর, 25শে বৈশাখ। সব শেষে ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের ইলশেগুড়ি কবিতার নির্বাচিত অংশ। ইলশে গুড়ি ইলিশ মাছের ডিম, ইলশে গুড়ি দিনের বেলায় হিম, কেয়া ফুলে ঘুম লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে, মেঘের সীমায় রোদ হেসেছে, আলতা পাতি শিম, ইলশে গুড়ি হিমের কুড়ি রোদ্দুরে রিমঝিম, হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুড়ির নাচ, ইলশে গুড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ, কেউ বা নাচে জলের তলায়, লাজ তুলে কেউ ডিগবাজি খায়, নদীতে ভাই জাল নিয়ে আয়, পুকুরে ছিপ গাছ, উলসে ওঠে মনটা দেখে ইলশে গুড়ির নাচ।